ও ভাই, রাস্তার সামনেই দেখো কি পাস হচ্ছে ভাই। এইসব মুহূর্তগুলো দেখলেই ফিরে ফিরে কিন্তু আবার দার্জিলিং আসতে ইচ্ছা করে। তো দেখতে পাচ্ছ রাস্তার কিন্তু এপার থেকে ওপারে এই স্টিম ইঞ্জিনটা কিন্তু ক্রস করছে, আর সমস্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছে। আর যে পিচ রাস্তা আছে সেই পিচ রাস্তার গা বরাবর কিন্তু তোমরা দেখতে পাবে এই ট্রেন লাইন, টয় ট্রেনের লাইন যেটাকে বলে। তো এই দৃশ্যগুলো এত সুন্দর লাগে যে বারবার যেন দার্জিলিংয়ের দিকে আবার যাই, এরকম একটা মনে হয়। এবছরে কিন্তু আমরা গেছিলাম দু ভাইয়ে বাইকে করে, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই দৃশ্যগুলো, দেখতে খুবই ভালো লাগে।